ছোটোবেলাটা ভাবতাম বড় হলে হয়তো জীবনটা খুব সুন্দর হয়ে যাবে। বড়ও হলাম, নিজে বুঝতে শিখলাম। তখন ভাবলাম ছোটোবেলাটাই যেন সবচেয়ে সুন্দর ছিল, তাই না? একটা জিনিস তোমরা লক্ষ্য করবে বন্ধুরা, ছোটোবেলায় আমরা কাদা মাটি গোবর মেখে মানুষ হয়েছি। মাঠ কেটে গজির কোট ঘর বানিয়ে গজি খেলেছি। তারপরে কিতকিত খেলেছি, তারপরে কানামাছি খেলেছি। সেই সব দিনগুলো কোথায় যেন হারিয়ে গেল, এখন আর দেখা যায় না। এখনকার বাচ্চাদের দেখো, এখনকার বাচ্চারা কিন্তু ওই সব খেলা জানেই না। ওসব খেলা এখনকার বাচ্চারা জানে না। এখনকার বাচ্চারা জানে টিভি দেখবে, কার্টুন না চালালে ভাত খাবে না, গেম খেলবে, আরও কত ইত্যাদি ইত্যাদি। এখনকার বাচ্চারা বড্ড স্মার্ট হয়ে গেছে। আর আমাদের ছোটোবেলার দিনগুলো আজ খুব মনে পড়ে। আমরা অনেক বড় অবধি বন্ধু বান্ধবের নিয়ে এই ঝড় বৃষ্টি হবে, একটা বারান্দায় কোনায় বসে সবাই মিলে খেলতাম। সেই দিনগুলো যেন সত্যি আজকের আর খুঁজে পাওয়া যায় না, আর ভবিষ্যতে আসবেও না। সেই দিনগুলো আর আসবেও না। যে যায় সে তো আর ফেরে না, সেটা চলেই যায়। তো সত্যি খুব মিস করি পুকুরে স্নান করা। আর এখন দেখো না, টাইম কলে স্নান করা, তারপরে তোমার টিউবওয়েলে স্নান করা। টিউবওয়েলে এখন আর দেখাই যায় না, এখন সব টাইম কল আর কারো কারো পাম্পের জল। পুকুরে স্নান করার মজাটা কি বলো তো? কারা কারা স্নান করেছো পুকুরে, আজও স্নান করছো, একটু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাও। পুকুরে স্নান করার মজাটাই সত্যি জাস্ট আলাদা। পুকুরে স্নান করতাম, অনেক অনেক বাচ্চারা কী করতো, গাছে থেকে ঝাঁপ মারতো পুকুরে। হ্যাঁ, মানে এতটা পরিমাণে পুকুরে স্নান করে করে এই গোপের মধ্যে জলের মানে একটা স্রোত, একটা সর পড়ে যেত। এইগুলো আর এইগুলো চোখ জবা ফুলের মতো লাল হয়ে যেত। তাও মারা বকতো, ঠাকুমারা বকতো, মারা বকতো, এই এত ঘুরিস না রে, এত জল ঘাটিস না।